হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওয় তোমাদেরকে এই যে বোট রকার হেডফোনটি আনবক্সিং করে দেখাবো, আর এর বিল কোয়ালিটি, রেঞ্জ সব কিছু আজকের এই ভিডিওয় তোমাদেরকে দেখিয়ে দেবো। হেডফোনটি কেমন আর কত দাম সব বিষয়ে আজকে এই ভিডিওয় তোমাদেরকে বলে দেবো। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক। তো এইভাবে দেখতে পাচ্ছ, প্যাকিং সুন্দর করে করেছে বোটের। এবার হেডফোনটা এই সাইডে রাখি। দেখতে পাচ্ছ এর সাথে এই জ্যাক দিয়েছে। এই জ্যাকেও তোমরা গান শুনতে পারো, তো বাজাতে পারো, জ্যাকেও বাজাতে পারো। তো এটা দেখতে পাচ্ছ চার্জার কেবল, দেখতে পাচ্ছ বোটের স্টিকার, আর বেশি কিছু না, আর এই স্টিকার দিয়েছে আর বেশি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা এবার তোমাদেরকে সাউন্ড কোয়ালিটি টেস্ট করে দেখাবো যে কেমন। আমার কাছে যে মাইক্রোফোন রয়েছে, এই মাইক্রোফোন দিয়ে তোমরা শুনতে হবে। তো বন্ধুরা, এই হেডফোনটা ব্লুটুথও চালাতে পারো আর জ্যাকেও চালাতে পারো, দুটো সুবিধা দিয়েছে। তো বন্ধুরা, কানেক্টেড হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে বোট রকার 450। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ছিল সাউন্ড কোয়ালিটি, তোমরা শুনতে পেয়ে গেছো অবশ্যই। রেঞ্জ টেস্টটা করে দেখাবো। তো চলো রেঞ্জ টেস্টের ফুটেজটা তোমাদেরকে দেখাই। তো গাইস, এবার দেখতে পাচ্ছ, এবার এই বোট রকারটা রেঞ্জ টেস্ট করব। গান প্লে করে দিয়েছি। তো এবার চল যাও। তো এবার আমি ওর কাছ থেকে কনফার্ম হওয়ার জন্যে আমি ওকে একটা ফোন করে নেব যে গান বাজছে কি না, ওর কাছে জিজ্ঞেস করে নেবো আর তোমাদেরকেও শুনিয়ে দেবো। তো গাইস, ওকে ফোন লাগাচ্ছে, দেখতে পাচ্ছ এই ফোন দিয়ে। তো রিং হচ্ছে, ও তুলুক। হ্যাঁ, বাজছে, লেগে যাচ্ছে। তো দেখতে পাচ্ছি এখনো বাজছে। চলো, এবার বন্ধ হয়ে গেছে। তো গাইস, দেখতে পেয়ে গেলে এই বোট রকার রেঞ্জ টেস্ট কতটা, আর আন্দাজা করে নিতে পারবে তোমরা যে কত রেঞ্জ এর। আমি তো আর তোমাদেরকে আর তো বোঝাতে পারবো না, আর দেখাতেও পারবো না। যতটুকু পেরেছি আমি করেছি এই ভিডিওয়। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণে বাই বাই।